প্রিয় বাপের বাড়ি, কতকাল যাইনি যে তোমার ওই ঘরে, কত শাল বসাওনি চৌকিতে নিজের করে, কত বছর একসাথে হইনি, কতকাল তোমার ঠান্ডা মেঝের শীতল স্পর্শ পায়নি আমার পা, আমার শরীর। মনে পড়ে মেঝেতে শীতল পাটি বিছিয়ে হ্যারিকেনের আলোয় পড়া করা, বারান্দায় লুডো খেলা। কত যুগ দেখিনি যে তোমার মুখ, খুব দেখতে ইচ্ছে করে। কেমন আছো বাপের বাড়ি? ঘরের প্রত্যেকটি কড়ি বর্গার সাথে আমার কথা হয় রোজ। ওরা আমাকে দেখতে চায়। তোমার উঠোনের দুর্বা ঘাস, তুলসী মঞ্চ, দুর্গা দালান, মনসাতলা, এরা সবাই আমাকে ঘিরে ধরে যখন, মনটা হাঁ খাঁ করে ওঠে শুধু তোমার একটা ডাকের অপেক্ষায়। ছাড়ো, আমার হাতে লাগানো উঠোনের বাম পাশের আম গাছে আগের মতো অনেক আম হয়। নিশ্চয় রসে ঠাসা পাকা আমগুলো টুকটাক পড়ে আর ফাটে। পাশের বেলগাছটা টাপুস টুপুস করে বেল ফেলে। শুনেছি পেয়ারা গাছটা নাকি আর নেই। শরতে শিউলি গাছের নিচে এখন আর বোধহয় মাটি দেখা যায় না। আজও ওই উঠোনে আমার মতোই করে ছোটবেলা লুকোচুরি খেলে। চৈত্রে তোমার উঠোনে মাটি ফেটে যেত। আমার শহরে মাটি নেই, ফাটা উঠোন দেখব কেমন করে। আজ সেই ফুটি ফাটা উঠোনে খালি পায়ে হাঁটতে বড্ড ইচ্ছে করে। আর ওই ছোট পুকুরে বর্ষাকালে বাঁশের মাচায় বসে এখনো কেউ ছিপ ফেলে মাছ ধরে। পুকুর পাড়ে ব্যাঙ ডাকে অনবরত। এখানেও বর্ষা হলে হাইড্রেনের ধারে ধারে ব্যাঙ ডাকে। মনে পড়ে সেই ব্যাঙের ডাক, রং বেরঙের হাঁসের ডাক, ঝিঝি পোকার ডাক। তুমি না ডাকো, ওরা আমায় ডাকে। তোমার দুর্গা দালানের কথা খুব মনে পড়ে। মনের মধ্যে সে কি উন্মাদনা! শুধু আমার কেন, পাড়ার সকলের, যেন পৃথিবীর সব আনন্দ ওইখানে। যেদিন থেকে পাল জেঠু প্রতিমা বায়না নিতেন, সেই দিন থেকে। শীর্ণ যমুনা আজও কি বয়ে চলে তোমার গায়ের পাশ দিয়ে? যমুনার পাশ দিয়ে আমাদের মতো দল বেঁধে হাঁটে দৌড়ায় কেউ। নদীর ধারে মটরশুঁটি ছোলার চাষ হয়। মনে পড়ে হাঁটতে হাঁটতে ছিঁড়ে খেতাম, অবশ্যই চারপাশ দেখে তবেই মটরশুঁটি তুলতাম। জানো, সেসব কথা আমার খুব মনে পড়ে। তোমার ভিতে রয়ে গেছে আমাকে উপড়ানোর দাগ। তোমার প্রতিটি ইঁটে লেখা আছে আমার বেড়ে ওঠার কাহিনী। মানুষ আর বাঁচে কদিন। আজ আর লুকোচুরি খেলি না। তাও কেন লুকিয়ে গেলাম বলো তো? অবজ্ঞার ধাক্কায় বিভাগী হয়ে গেলাম আমি। এই জন্মটা বুঝি বৃথাই হলো। বাপের বাড়ি, পেয়ারা গাছ, উঠোনের মাটি, সিঁড়ির ধাপ, ঠাকুর দালান, বাঁশের মাচা, ছোট পুকুর, হাঁসের ডাক পেলাম না। আড়িয়ার ভাবের লেনদেনে পেয়েছিলাম শুধু আড়ি। হয়তো সময়ে ভালোবাসা জুড়ে সম্পর্কগুলো পান্না হবে ভেবেছিলাম। সেই সময়ের পান্নাগুলো আজ কেমন কান্না হলো দেখো।